আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য খুব মজাদার একটা পুডিংয়ের রেসিপি নিয়ে আসছি। পারফেক্ট পুডিং যাকে বলে। তো এর জন্য প্রথমে আমাকে যা করতে হবে, এখানে আমি একটা প্যান নিছি, কড়াই সিস্টেম। তো এই কড়াই সিস্টেম প্যানটাকে ফার্স্টে আমাকে চিনি দিতে হবে, ক্যারামেল করার জন্য। আর আমি এটার মধ্যে ক্যারামেলটা রেডি করব, ওইটাই থেকে এটা ট্রান্সফার করব। তো তার জন্য আমার পর্যাপ্ত পরিমাণে চিনি লাগবে পুডিংয়ের জন্য। আর দুধ নিছি আমি 400 গ্রাম। তো কুসুম গরম দুধ দেখাইতেছি। আর এটা এখানে বড় সাইজের 2টা ডিম ইউজ করতেছি। আর এখানে লাগবে কর্নফ্লাওয়ারটা আপনার হাফ টেবিল স্পুন লাগবে। এটার জন্য মূলত, আর ডিমের জন্যই কর্নফ্লাওয়ার পুডিংটা খুব ভালো শক্ত হয় বা জমে। এখানে আমি কুসুম গরম দুধ নিছি, ভিউয়ার্স দেখতে পারতেছেন। তো এখন আমি ক্যারামেলে চলে যাব প্রথম স্টেপে। তো আমি চুলাটা অন করে দিতেছি। চুলাটা অন হইতেছে ভিউয়ার্স। তো ক্যারামেলের জন্য এখানে আমার পর্যাপ্ত চিনি লাগবে। তো আমি ক্যারামেলের জন্য এখানে 1/3 কাপের 1 কাপ চিনি নিয়ে নিব ভিউয়ার্স। আর একটু পানি ইউজ করতে হবে। ক্যারামেলটার জন্য সামান্য একটু পানি ইউজ করব, যেন ক্যারামেলটা পুড়ে না যায়। আর শুরুতেই বলে নিই, এখনও আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কিছু আপনাদের দেখাইতে পারি। আমি অবশ্য ঘরোয়া স্টাইলেই সবসময় করার চেষ্টা করি। কোনো কি বলবো, আমি বাসায় সবসময় যেভাবে কথা বলি সেইভাবেই ট্রাই করি, বা সেভাবে আপনাদের রেসিপিগুলো সামনে নিয়ে আসি। কোনো ডেকোরেশন বা ওইভাবে পারফেক্টলি করি না, যেভাবে আমি সবসময় বাসায় ট্রাই করি সেভাবেই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। তো ক্যারামেলটা গলতে থাক। আর এই ফাঁকে আমি ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব ভালো করে। তো আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিতেছি ভিউয়ার্স। হ্যালো, তো ভিউয়ার্স আমার চিনির ক্যারামেলটা হতে থাক। আর এই ফাঁকে আমি কাঁটা চামচ দিয়ে ডিমগুলোই করতেছি। দেখেন, ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। আর মনে রাখবেন, দুধটা সবসময় কুসুম গরম নেবেন, যেন আঙুলটা আর কি ভিজিয়ে রাখা যায়। খুব হাই টেম্পারেচার দরকার নাই, তাহলে ডিমগুলো আবার জমে যাবে, তাতে আপনার পুডিংটা ভালো হবে। আর এই সময়ে আমি কর্নফ্লাওয়ারটা ডিমের মধ্যে দিয়ে দিব। ক্যারামেলটা একটু নেড়ে দিলাম। আর ডিমের মধ্যে আমি ভিউয়ার্স কর্নফ্লাওয়ারটা নিয়ে নিব। এখানে আমি বলেছিলাম হাফ টেবিল স্পুন মেজারমেন্ট কাপের কর্নফ্লাওয়ার নিছি। আর সামান্য একটু লবণ এটার মধ্যে অ্যাড করে নেব। লবণটা আসলে টেস্ট একটু বাড়ায়, তাতে আপনারা ইচ্ছে করলে না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি দেই তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটু টেস্টটা ভালো আসে বিধায় আমি চুলার জালটা হালকা আঁচে রাখছি, যেন ক্যারামেলটা পুড়ে না যায়।
তো এই ফাঁকে আমাকে মানে হাফ কাপ ওই ডিমের মধ্যে চিনি নিয়ে নিতে হবে। আমি দুধে ইউজ করবো না বললাম, একসাথে এটার মধ্যে একটু করে নিব এবং দুধটাও এটার মধ্যে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন আমি কাঁটা চামচটা অফ করি, কাঁটা চামচের প্রয়োজন নেই। তো এখন আমি দুধটা দিয়ে দিতেছি ভিউয়ার্স। এখানে আমি 400 ml দুধ ইউজ করছি কুসুম গরম, যেহেতু আমি ছোট্ট একটা পুডিং মানে প্যাকেট পুডিং তৈরি করব। তো এখন আমি ক্যারামেলের জন্য করতেছি, একটা পাত্র নিচ্ছি ভিউয়ার্স। এই পাত্রটাকে আমি ক্যারামেল দিয়ে বসাবো, ক্যারামেলটা হয়ে যাবে এখনই। তো ভিউয়ার্স আমার ক্যারামেলটা হয়ে গেছে, আমি চুলাটা মানে অফ করে দিছি। তবে এটার হিটে ক্যারামেলের কালারটা আরও সুন্দর আসবে, সমস্যা নাই। আর এটাকে নাড়তেছি। আর আমি পুডিংয়ের জন্য মানে দুধটা রেডি করে রাখছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছিলাম ডিমের সাথে, চিনিও। দুধটা কুসুম গরম নিয়েছি ভিউয়ার্স, আপনারা তাই করবেন, একইভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও পারফেক্ট পুডিং হবে। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে দেখতে পারতেছেন। তো আমি এখন এটা ঢেলে দিব। ওই যে এরকম একটা স্টিলের মানে বাটি নিচ্ছি ঢাকনা যুক্ত। তো আমি ক্যারামেলটা ঢেলে দিব। তো আমার ক্যারামেলটা ভিউয়ার্স ঠান্ডা হতে হবে, এবং ঠান্ডা হইলে আমাকে দুধটা এটার উপরে দিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিতে হবে চুলায়। তো আপনাদের দেখানোর সুবিধাতে এটা ঠান্ডা হোক। আর আমি এই ফাঁকে এটার মধ্যে একটা হাঁড়ি বসাই দিতেছি। আর একটা হাঁড়িতে আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি নেওয়ার চেষ্টা করবেন, যেন এটা মানে আমি যেই ইটা নিচ্ছি মানে এই ইটা বাটিটা, এটার হাফ যেন পানি থাকে, উপরে জানি না ওঠে। আর এর জন্য আমার একটা স্ট্যান্ড ইউজ করতে হবে। তো আমি এরকম একটা স্ট্যান্ড ইউজ করব। স্ট্যান্ডটা আমি বসিয়ে দিলাম। এখন চুলাটা আমি ওপেন করে দেব, পানিটা হোক। আর এই ফাঁকে ক্যারামেলটা আমার ঠান্ডা হোক, পরে আমি দুধ দিয়ে একবারে বসিয়ে দেব। তো ভিউয়ার্স আমার ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে দেখতে পারতেছেন। এখন আমি এটার মধ্যে যে দুধটা গুলিয়ে রেখেছিলাম মানে এটা এখনো কুসুম গরম, হালকা কুসুম গরম আছে। তো আমি এটার মধ্যে দিয়ে দেব, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তো এখন আমি বসিয়ে দেব হাঁড়িটার মধ্যে। আর যখন আমি বসিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, এখন আমাকে মানে হাঁড়ির ঢাকনার যে ছিদ্রটা আছে এই ছিদ্রটাকে আমি আটকিয়ে দেব একটা টিস্যু পেপার দিয়ে। তো আমি সেটা আটকিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আমি এই পিনটাকে বন্ধ করে দিচ্ছি মানে ছিদ্রটাকে। তো দেখেন বলক আসা শুরু হয়ে গেছে প্রায়। তো আমি এখন এই অবস্থায় মানে মিনিমাম 20 মিনিট ওয়েট করব। 20 মিনিট পরে ব্যাক করে আপনাদের দেখাচ্ছি যে পুডিংটা কেমন হলো। তো 20 মিনিট ওয়েট করতে হবে। আমার চুলার হিটটা আমি মানে লো করে দিছি পুরা। এখন পানিটা বলক আসা শুরু করছে। তো আমি বলছিলাম 20 মিনিট লাগবে, তো আমার এখানে কিন্তু 10 মিনিট হয়ে গেছে। আর 10 মিনিট ওয়েট করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ওয়েট করি। তো ভিউয়ার্স আমার মানে 20 মিনিট হয়ে গেছে। তো আমি এখন চুলাটা অফ করে দেব। তো এটা মানে আমার পুডিংটাকে আমি ডিপ ফ্রিজে আপনাদের মানে সুবিধার্থে আমি দেখানোর জন্য 15 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখবো, যাতে আমি তাড়াতাড়ি আপনাদের পরিবেশন করে দেখাতে পারি। তো ঢাকনাটা খুলে ফেলি। আমি দেখাইতেছি ভিউয়ার্স, জানি না আপনারা বুঝতে পারবেন কিনা। গরম আছে, প্রচুর গরম। তো আমারটা মানে মানে জমছে ঠিক মতো, মানে শক্ত হয়েছে।
তো এর জন্য আমি এখন ডিপে রাখবো যাতে আমি এটা ঠান্ডা হয়ে যায় এবং সার্ভ করে দেখাতে পারি। তো একটু ঠান্ডা হোক, আমি ফ্রিজ থেকে নিয়ে আসি ডিপে থেকে। ডিপে আমি 15 মিনিটের জন্য ওয়েট করব। তাহলে আমি আসতেছি। তো ভিউয়ার্স, আমি মানে 15 মিনিট পরে ডিপে থেকে মানে পুডিংটা বের করে রেখেছি। তো এখন আমি এটাকে সার্ভ করে দেখাবো আপনাদের। তো এটা করতে হবে যা, তো একটু ছুরি দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে দিতে হবে। দেখা যাক কেমন হয়। তো আপনাদের পুডিংটা ভালো লাগলে মানে বাসায় তৈরি করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি ঢেলে দেখাবো। তো ঢেলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার পুডিংটা আমি এখানে করে রাখছি। তো দেখেন কেমন হয়েছে, আমি কেটে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি পুডিংটা একটু হালকা করে কেটেছি, দেখতে পারতেছেন। তো আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদের পুডিংটাও মানে এরকম পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে আসি, আমার জন্য দোয়া করবেন এবং সব সময় মানে আপনারা মানে করবেন যেন আমি সব সময় আপনাদের ভালো কিছু দেখাইতে পারি রেসিপির মধ্যে। তো আজকের মতো এখানে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।